হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম অটোক্লেভ রিলেটেড। তো আপনারা অনেকেই সচেতনভাবে এখন অটোক্লেভেই চাষ করতেছেন, স্পনগুলা, বীজগুলা, টিস্যু কালচারগুলো করতেছেন। তো সেই কারণে আমরা অটোক্লেভের যে গুরুত্বপূর্ণ একটা বিষয় বা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে হিটারগুলা। তো আমরা সেই হিটারগুলো আজকে দেখাবো, কি ধরনের হিটারগুলা মার্কেটে পাওয়া যায় অ্যাভেলেবেলি, এবং হিটারগুলার কোয়ালিটি কেমন, আমরা কোন হিটারগুলো দিচ্ছি আপনাদের অটোক্লেভের সাথে। তো আপনারা শুধু যারা মাশরুম চাষ করতেছেন তারাই না, তার বাইরেও অনেকে আমার সাথে যোগাযোগ করেন কফি মেশিনের জন্য, স্পার জন্য। তো সকলেই যেই হিটারগুলো ব্যবহার করেন, তো সেগুলো নিয়ে আজকে আমরা একটা ছোট্ট ভিডিও করব। তো আসুন বন্ধুরা, আমরা হিটারগুলো দেখাই আপনাদের। এইখানে আমরা কিছু হিটার রেখেছি কমনভাবে, কিন্তু তার আগে আমি আপনাদের একটা জায়ান্ট হিটার দেখাতে চাই, যেটা আমরা অটোক্লেভগুলোতে ব্যবহার করি, যেটা হচ্ছে 60 লিটারের ওপরে যে অটোক্লেভগুলো। এটা একটা হেভি পাওয়ারফুল একটা হিটার, যে হিটারটা কমনভাবে মার্কেটে অ্যাভেলেবেল না। এটা একটা ইন্ডিয়ান হিটার, আপনারা দেখতে পাচ্ছেন হিটারটার কোয়ালিটি, এটা সম্পূর্ণ ইনট্যাক্ট, এবং এটা হচ্ছে একটা 6 কিলো ওয়াটের হিটার, এবং সেটা ওয়াট হিসাব করলে 6000 ওয়াট। দেখেন, এটা 220 ভোল্টেজেই চলবে, এবং এটা আপনি সরাসরি মেন লাইন থেকে এটাকে ব্যবহার করতে হবে। 220 ভোল্টেজ এবং 6000 ওয়াট অথবা 6 কিলো ওয়াট। তো এই হিটারটা দেখেন সম্পূর্ণ ইনটেক করা আছে, এবং এটার কোয়ালিটি খুবই ভালো। আমরা এই পর্যন্ত যতগুলো হিটার দিয়েছি, এই হিটারটা আমরা 60 লিটারের ওপরে যে অটোক্লেভগুলো সেটাতে ব্যবহার করি, এবং এটার রেজাল্ট খুবই ভালো এখন পর্যন্ত। এটা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড একটা হিটার। এখানে দেখেন এটা খোদাই করেও লেখা আছে 220 ভোল্টেজের বিষয়গুলো, আর এখানে 6 কিলোওয়াট এটা এখানেও খোদাই করে লেখা আছে। আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন 220 ভোল্টেজ এবং 6 কিলোওয়াট। আশা করি লেখাটা দেখতে পাচ্ছেন, ওপরে পলিথিন থাকার কারণে হয়তো শাইনি থাকতে পারে। তো এই হচ্ছে আমাদের যে মেইন ফোকাসটা হিটারটা। এই হিটারটা আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। অনেকে সরাসরি ড্রামেও এই হিটারটা ব্যবহার করে, তারা ড্রামেও অটোক্লেভিংটা সারে, স্টেরিলাইজেশনটা ড্রামেও করে অনেকে। এই হচ্ছে গিয়ে আমাদের যেই বড় হিটারটা, এবং এর বাইরে বিভিন্ন হিটারগুলো আমরা এখানে রেখেছি। দেখেন এখানে কফি শপে অনেক হিটারগুলো ব্যবহার হয়, যেগুলো হচ্ছে এই সিঙ্গেল হিটারগুলো। এগুলো 2000 ওয়াটের হিটার অথবা 2 কিলো ওয়াটের হিটার। তো এই হিটারগুলো কমনভাবে আপনার কফি শপে এগুলো ব্যবহার হয়, বা আপনারা যারা কফি শপ ইউজ করেন তারা এগুলো ব্যবহার করতে পারেন। এবং এই দুইটা হিটার হচ্ছে কমনভাবে আমরা অটোক্লেভগুলোতে বেশিরভাগ সময় দেখি। এটাকে বলা হয় কেটলি হিটার মূলত। এটা দেখেন সিঙ্গেল প্যাচের একটা হিটার, এটা হচ্ছে 2 কিলো ওয়াটের একটা হিটার, 2000 ওয়াটের একটা হিটার, এবং এটা ইন্ডিয়ান ভার্সন, এবং এটা হচ্ছে চায়না ভার্সন। এটার চাইতে, চায়নাটার চাইতে ইন্ডিয়ান কোয়ালিটিটা খুবই ভালো। আমরা হিটারের ক্ষেত্রে ইন্ডিয়ান কোয়ালিটিগুলো প্রেফার করি। দেখেন দেখতে প্রায় একই, কিন্তু কোয়ালিটির দিক থেকে খুবই পার্থক্য। আমরা এর বাইরে আপনাদের আরেকটা হিটার দেখাবো, যেটা আমরা অটোক্লেভগুলোতে ইউজ করি। সেটা হচ্ছে গিয়ে আমাদের এই হিটারটা। দেখেন এই হিটারটা আপনারা দেখতে বুঝতে পারবেন এটার পার্থক্যটা। এই হিটারটা দেখেন ডবল প্যাচ, এবং এটা হচ্ছে সিঙ্গেল প্যাচ। কমনভাবে আমরা বাজারে এই হিটারগুলো বেশি ব্যবহার হয়, এবং অটোক্লেভে তারা এই হিটারগুলো ব্যবহার করে। এগুলোর চাইতে এগুলোর কোয়ালিটি এবং প্রাইজিং আরও বেটার এবং হাই। এটা হচ্ছে 3000 ওয়াটের একটা হিটার, যার কারণে আমরা অটোক্লেভগুলোতে খুব অল্প সময় আমাদের হিটার তুলে দিতে পারি, 18 থেকে 20 মিনিটে। এবং আমাদের বড় অটোক্লেভে এটা আমরা 20 থেকে 25 মিনিটে এই হিটারটার মাধ্যমে কিন্তু আমরা হিট তুলতে পারি, ম্যাক্সিমাম 25 মিনিট। এবং ছোটো অটোক্লেভগুলো যেগুলো 60 লিটারের নিচে, এই অটোক্লেভগুলোতে আমরা এই কেটলি হিটারটা ইউজ করি, যেটার মাধ্যমে আমরা আর 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা টেম্পারেচার নিয়ে আসতে পারি। দেখতে পাচ্ছেন এটা এইভাবে সকেটটা খুলে সরাসরি আমরা অটোক্লেভের ভিতর থেকে দিই। আরও একটা জিনিস দেখে আপনাদের, দেখেন এই হিটারগুলো যে ইন্ডিয়ান, সরাসরি আপনি এখানে দেখতে পাবেন মেড ইন ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন আশা করি ভিডিওতে। তো এই হিটারগুলোর কোয়ালিটি খুবই ভালো। এটা সরাসরি আপনারা অটোক্লেভের ভিতর থেকে দিয়ে বাইরে থেকে সকেটটা আটকানোর পরে আপনারা এইখান থেকে প্লাগ অ্যান্ড প্লের মাধ্যমে আপনার সকেটের আলাদা করে লাইনটা আপনি এটাতে দিবেন, এবং সেই লাইনটা আপনার বিদ্যুতে যাবে। এইভাবে আপনি খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের যে হিটারগুলো আপনাদের দেখাতে চাইলাম। এই হিটারগুলোর হচ্ছে আনবক্স করা, এগুলো এইভাবে ইনটেক্টভাবে আসে। এগুলার কোয়ালিটি খুবই ভালো। এগুলো আপনারা যারা আমাদের কাছ থেকে অলরেডি অটোক্লেভ নিয়েছেন, এবং যারা সামনে নেবেন, যখন হাতে পাবেন তখন আপনারা বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি সম্পর্কে। তো এই হচ্ছে হিটারগুলো। এবং তো এই ছিল আমাদের হিটারগুলো আপনাদের আমরা দেখালাম।
ছোট ডেমোভাবে। এবং এখন আমি আপনাদের সাথে আরও কিছু বিষয় শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আপনারা যারা অটোক্লেভগুলো ব্যবহার করেন, তো অটোক্লেভগুলো ব্যবহার করার সময় হিটারটার জন্য দুইটা বিষয় যদি আপনারা খেয়াল রাখেন, তাহলে আপনাদের হিটারগুলো লং লাস্টিংভাবে আপনারা ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে আপনারা যে অটোক্লেভটা ব্যবহার করবেন সেটা সরাসরি মেইন লাইন থেকে মোটা তারের মাধ্যমে, কমপক্ষে 3/22 তারের মাধ্যমে আপনারা সেটা একটা সার্কিট ব্রেকারের লাইনটা পুশ করবেন এবং সার্কিট ব্রেকার থেকে আপনারা আপনাদের অটোক্লেভের লাইনটা সেখানে দিবেন। সার্কিট মেইন লাইন থেকে সার্কিট ব্রেকারের লাইন আসবে এবং সার্কিট ব্রেকার থেকে অটোক্লেভের লাইন যাবে। এই হচ্ছে প্রসেসটা। এইভাবে যদি ভোল্টেজও আপ ডাউন করে তাহলে আপনার হিটারটা কাটবে না। এর বাইরে আরেকটা যেটা দ্বিতীয়, সেটা হচ্ছে আপনি প্রতিবার ক্লেভিং করার পরে আপনার হিটারটা চেক করবেন যেন আপনার হিটারগুলা পানিতে ডুবে থাকে, পানি থেকে যেন 3 থেকে 4 ইঞ্চি আমরা যে একটা স্ট্যান্ড দিই সেই স্ট্যান্ডটা যেন স্ট্যান্ডের নিচ পর্যন্ত বা স্ট্যান্ড যেখানে শেষ হয়েছে সেখানে যেন পানিটা থাকে। মানে হচ্ছে আপনার হিটারটা অবশ্যই পানিতে ডুবে থাকতে হবে। হিটারটা যদি পানি না পায় তাহলে হিটারটা গরম হওয়ার পরে হিটারটা জ্বলে যাবে। তো প্রত্যেকবার ক্লেভিং করার পরে, কারণ প্রত্যেকবার ক্লেভিংয়ের সাথে বাষ্প হয়ে পানিগুলো উড়ে যায় আপনারা জানেন, তো সেই কারণে আপনারা ক্লেভিং শেষে যারা অনেক পরিমাণ চাষ করেন 2-3টা ক্লেভিং করতে হয় আপনাদের, কারণ এইখানে দ্রুতভাবে আপনি হিট উঠাতে পারছেন এবং সেই ক্ষেত্রে 2-3টা ক্লেভিং আপনি দিনে কমপক্ষে করতে পারবেন। কিন্তু অবশ্যই আপনারা পানিটা চেক করে নেবেন, পানিটা চেক করবেন এবং সার্কিট ব্রেকারের মাধ্যমে আপনাদের হিটারগুলো ব্যবহার করবেন। তাহলে আপনাদের হিটারগুলো আশা করি 4-5 বছরেও কাটবে না। তো এই ছিল আজকে আমাদের ভিডিও করার উদ্দেশ্য বন্ধুরা, এই হিটারগুলা আপনাদের দেখানোর জন্য যে এইগুলার কোয়ালিটি কেমন, আমরা যে হিটারগুলো দিচ্ছি আপনাদের অটোক্লেভের সাথে সেই হিটারগুলোর কোয়ালিটি কেমন এবং কীভাবে এইগুলো আপনারা মেনটেনেন্স করবেন। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের গ্রুপের সাথে জয়েন হবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের ভিডিওগুলো অন্য চাষি ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো আশা করি ভালো থাকবেন সবাই। আজকের মতো টাটা।